যে পাখি তোমার নয় তাকে সোনার শিকল দিয়ে বেঁধে রাখলেও তাকে ধরে রাখতে পারবে না। কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধা সৃষ্টি না করে। ভেবেছিলাম ডায়েরিতে লিখব ভালোবাসার গল্প, কিন্তু লিখতে হচ্ছে হাজারো কষ্টের গল্প। প্রিয়জন থেকে প্রয়োজন হয়েছি বহুবার, কিন্তু প্রয়োজন থেকে প্রিয়জন হইনি কখনো। একদিন আমার বাড়ির সামনে ভিড় জমবে শুধুমাত্র আমাকে শেষবারের মতো দেখার জন্য। আমি এতটাই বোকা যে মানুষের অভিনয়কে ভালোবাসা ভেবে নেই। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে অশ্রুজল ফেলতে হয়। কিছু মানুষ কখনো কারোর প্রিয় হয়ে উঠতে পারে না, তারা শুধুমাত্র সবার প্রয়োজনে সীমাবদ্ধ। সারা জীবন একটাই আফসোস থেকে যাবে, যাকে সবটা দিয়ে ভালোবাসলাম তাকে পাওয়া হলো না। প্রতিটি মানুষই স্বপ্ন দেখে, কারো স্বপ্ন সত্যি হয়, আবার কারোটা রাতের আধারে হারিয়ে যায় দূর অজানায়। রাত গভীর হওয়ার সাথে সাথে কারো চোখে ঘুম বাড়ে, আবার কারো চোখে জল বাড়ে। কারো বিরক্তির কারণ হয় থাকার চেয়ে তার থেকে দূরে সরে যাওয়াই অনেক ভালো। সেই মানুষটি কখনো সুখী হতে পারে না যে অন্যের কষ্ট দেখে নিজেই কষ্ট পায়। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যাতে সবাই শুনতে পায়, আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যাতে কেউ শুনতে না পায়। আমার মৃত্যুতে কারোর আফসোস হবে না, কারণ আমি কারোর প্রিয় মানুষই ছিলাম না। মাঝে মাঝে জীবনের সবচেয়ে বেশি সুখের স্মৃতিগুলো সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের করে রাখা যায় না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। ছেলে হয়ে সবকিছু করার অধিকার পেয়েছি, পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার। রাত সবারই কাটে, কারোর কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। মানুষ এতটাই স্বার্থপর যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলতে 1 মিনিটের বেশিও ভাবে না। সুখে থাকার অভিনয়টা সবার সাথে করা গেলেও নিজের সাথে করা যায় না।